কিন্তু আমাদের এই এসির ভিতরে কোনো শব্দ হবে না, এক কথায় অসাধারণ ভাই। শুধু যে কম দামে দেবো বিষয়টা কিন্তু এমন না, আজকে কম দামের সাথে সাথে ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। 32 ইকো ফ্রেন্ডলি গ্যাস, এটাও কিন্তু এসির রাজ্যে সবথেকে পাওয়ারফুল একটা গ্যাস ব্যবহার করা হয়েছে। তো দেখেন এটা কিন্তু আপনারা বাইরে রাখলে বছরের পর বছর কিচ্ছু হবে না, এখানে কিন্তু কোডিং দেওয়া আছে। 10 বছরের ভিতরে এসির ভিতরে হাত দিতে হবে না, সমস্ত দায়িত্ব কোম্পানির। 10 বছর। কারণ হচ্ছে এক হচ্ছে সুন্দর একটা ডিজাইন, দ্বিতীয়ত দেখেন ডিজাইনের উপরে আবার খুব সুন্দর করে ডিজাইন দেবো, চতুর্থ হচ্ছে কোম্পানির পক্ষ থেকে ফ্রিতে লাগাই দেবো 24 থেকে 48 ঘন্টার ভিতরে। সো গাইস, আপনারা যারা একদমই কম মূল্যে বেটার কোয়ালিটির এসি গুলো কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা। আর আমি শপে ঢুকেই কিন্তু আসলাম ভাইকে বলছি, আসলাম ভাই আমাদের কম মূল্যের মধ্যে এসি লাগবে, এসির কিন্তু বাজার অনেক গরম হয়ে গেছে। আসলাম ভাই বলছে যে থাকেন ভাই, আজকে একটা ভিডিও বানাই, একদম কম দামের মধ্যে দিব। ভাই শুধু যে কম দামে দেবো বিষয়টা কিন্তু এমন না, আজকে কম দামের সাথে সাথে ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। ওরে ভাই, মানে এখন এসি তো ডেলিভারি ফ্রি থাকতেছে। আজকে কিন্তু অনেক নামি দামি কোম্পানি থেকে একটা লোক আসছে, ঠিক আছে? উনি কোম্পানির এসআর আমাদের কাছে আসছিল, জাস্ট ওনার কোম্পানির কিছু এসির মানে দাম, তারপরে হচ্ছে কিভাবে ওনাদের সাথে বিজনেস করলে আমাদের মানে ভালো হবে ওই বিষয়টা নিয়ে কথা বলার জন্য আসছে। আমি ব্র্যান্ডের নাম বলবো না, অনেক নামি দামি ব্র্যান্ড, এতটুকুন বলে দিই। তো উনি আজকে বলছে, আমরা সব ফ্যাসিলিটির পরে আমরা জিজ্ঞেস করলাম যে ভাই আপনার এসির সাথে কি কি দিচ্ছেন। এক, ওনার এসির সাথে কোনো ডিসকাউন্ট থাকবে না, কোম্পানির রেট আছে যা তাই। এক, দ্বিতীয়ত আপনার এসির সাথে অ্যাঙ্গেল থাকবে না, অ্যাঙ্গেলটা আপনার বাইরে থেকে কিনে নিতে হবে। তৃতীয়, আপনি যখন এসিটা সেটিং করবেন এর জন্য 1000 টাকা এক্সট্রা চার্জ দিতে হবে। মানে কমপ্লিটলি হতাশাজনক একটা ব্যাপার। আপনি আমার কাছ থেকে যদি এসি নেন কি কি পাবেন জানেন? এক হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে এসি পাবেন, দ্বিতীয়ত হচ্ছে ডেলিভারি ফ্রি পাবেন, তৃতীয়ত হচ্ছে অ্যাঙ্গেল ফ্রি পাবেন, চতুর্থ হচ্ছে কোম্পানির পক্ষ থেকে ফ্রিতে লাগাই দেবো 24 থেকে 48 ঘন্টার ভিতরে। যদি ইনভার্টার নেন 10 বছরের ভিতরে এসির ভিতরে হাত দিতে হবে না, সমস্ত দায়িত্ব কোম্পানির। 10 বছর। নন ইনভার্টারের ভিতরে 5 বছর পাবেন। তাহলে এখন আপনার ডিসিশন থাকবে যে আপনি আপনার টাকা দিয়ে কোনটা পারচেজ করবেন, যেটা আপনাকে ডিসকাউন্ট পাবেন না, ডেলিভারি খরচ আপনার, অ্যাঙ্গেলের টাকা আপনার, তারপরে হচ্ছে লাগানির দায়িত্বটাও আপনার, ওইটা নেবেন নাকি আমার এখান থেকে ডিসকাউন্ট নেবেন, ডেলিভারি ফ্রি নেবেন, অ্যাঙ্গেল ফ্রি নেবেন, লাগানোটা সম্পূর্ণ ফ্রি নেবেন। ভাইয়া শুরু করে দেব, এর আগে অ্যাড্রেসটা শেয়ার করে ফেলেন। ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের পাশে, মেইন রোডের সাথে আমাদের শোরুম। মেইন রোডের সাথেই কিন্তু শোরুম, আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যদি কোনো কারণে চিনতে না পারেন ভাইয়াদের ফোন দিলে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। অবশ্যই হবে। এবং যদি অনেকে আছে ভাই বাইক অথবা গাড়ি নিয়ে আসে, তাদের জন্য সবথেকে সহজ যে উপায়টা ওটা হচ্ছে আপনি গুগল ম্যাপের ভিতরে গিয়ে ইলেকট্রনিক্স বাজার লিখলে আমাদের শোরুমের লাইভ লোকেশনটি পেয়ে যাবেন। একদম লোকেশন পেয়ে যাবেন, লোকেশন দেখে থেকে কিন্তু চলে আসতে পারবেন। অবশ্যই ভাই, আজকে যেহেতু আমার কাছে ইনভার্টার নন ইনভার্টার দুইটা আছে, সো মানে সবথেকে কম দাম যেটা নন ইনভার্টার, এটা দিয়ে শুরু করব। অলরাইট, আমরা ভাই দেখাই দিই। এখানে দেখেন একটা বিষয় কি করবেন জানেন, এই এসিটা যখন আপনার বাসায় লাগাবে, আমি সাপোজ আপনাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, আপনার বাসার সম্পূর্ণ গেটআপ চেঞ্জ হয়ে যাবে। কারণ হচ্ছে এক হচ্ছে সুন্দর একটা ডিজাইন, দ্বিতীয়ত দেখেন ডিজাইনের উপরে আবার খুব সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, মানে একটা কোডিং দেওয়া আছে গোল্ডেন কালারে। হ্যাঁ ভাই, অনেক এসি আছে যে নিচে থেকে কিন্তু ফাঁকা থাকে, কিন্তু আমাদের যে এসিটা আছে এটা আপনি যদি কোয়ালিটির দিক থেকে দেখেন 100-এ 100 দিতে পারবেন। কারণ হচ্ছে এটা কত সুন্দর করে লাগানো আছে। আর দ্বিতীয়ত যখন এই এসিটা ছাড়বেন, আপনার মানে বাসায় যত কোণা আছে, চিপা চাপা আছে, প্রত্যেকটা জায়গায় এটা ঠান্ডা বাতাসটা ছড়ায় যাবে। মানে ওদের রেঞ্জের মধ্যে যতটুকু ক্যাপচার করা ততটুকু বেটারলি ক্যাপচার করবে, একবারে ঠান্ডা হয়ে যাবে। ভাই এটার ভিতরে দেখেন কি কি ফিচারস আছে। এক হচ্ছে অটো সুইং, সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং, স্লিপ মোড। আর এটার ভিতরে গ্যাস ব্যবহার করা হয়েছে কি ভাই দেখেন, আর 410A, তাও আবার হচ্ছে ইকো ফ্রেন্ডলি গ্যাস। ইকো ফ্রেন্ডলি মানে আপনার এসির রাজ্যের ভিতরে দুইটা গ্যাস থাকে, সবথেকে পাওয়ারফুল দুইটা গ্যাস, তার ভিতরে একটা হচ্ছে আর 410, আর একটা আছে ওইটা আমি সামনে দেখাই দিচ্ছি যে ওইটা আছে, আপনারা চাইলে ওইটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। আচ্ছা। আর ভাই এটার যে স্লিপ মোডটা দেওয়া হয়েছে না, অনেক ব্র্যান্ডের এসি আছে, যখন আপনি চালায় ঘুমাবেন রাত্রে এটার ভিতরে শব্দ বের হয়, যখন এটার যে মানে এটা ওঠানামা করে তখন এটার ভিতরে একটা শব্দ হয়, ক্যার ক্যার করে, কিন্তু আমাদের এই এসির ভিতরে কোনো শব্দ হবে না, এক কথায় অসাধারণ। এই দেখেন এই ফিচার কিন্তু পেয়ে যাবেন, সুপার কোয়াইট। হ্যাঁ এটা হচ্ছে আপনার মডেলটা দেখায় দেন, এটা হচ্ছে 1 টনের নন ইনভার্টার একটা এসি, আর এইটার কোম্পানি এমআরপি দেওয়া আছে 47,900 টাকা। আর এই মুহূর্তে ভীষণ ইলেকট্রনিক্স বাজার থেকে আপনি এটা 15% ডিসকাউন্টে অনলি 40,750 টাকায়, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
আপনার যে বাসায় লাগাবেন, লাগানোর জন্য প্রয়োজন হবে এটা একজন লোক, কারণ হচ্ছে সচরাচর যে কেউ কিন্তু এটা লাগাতে পারবে না। কোম্পানির পক্ষ থেকে একেবারে 100% 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে ফ্রি ইনস্টল করে দিবে। সো আপনারা যারা নন ইনভার্টার নিতে যাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন, এটার প্রাইস কিন্তু অনেক বেটার আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 47,900 টাকা। ভাই ডিসকাউন্ট প্রাইসটা কত বলছিলেন? 47,900 টাকা, আর এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 40,750 টাকা। মানে অনলি 40,750 টাকা কিন্তু আপনারা এই এসিটা নিতে পারবেন। চমৎকার অফার। সো তারপরে কি দেখাচ্ছেন ভাই? এরপরে হচ্ছে গিয়া 1.5 টনের ভিতরে নন ইনভার্টার। ভাই এটাও কিন্তু কালারটা খুব সুন্দর, মানে হোয়াইটের ভিতরে গোল্ডেন একটা ডিজাইন করা হয়েছে, যেটা মানে আপনি যখন বাসায় লাগাবেন, মনে করেন আপনার বাসার খুব সুন্দর একটা ডিজাইন করা আছে বাসার ভিতরে বা ডেকোরেশন করা আছে, আর যখন এই এসিটা লাগাবেন তখন আপনার মানে সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে বাসা। রাইট। হ্যাঁ ভাই, এটা একটু দেখায় দেন, ডিজাইনটা একটু দেখায় দেন, কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। ওকে, আসলাম ভাই কিন্তু একটা কথা অনেক সুন্দর বলছে। হ্যাঁ, একটু এসি গুলা লুকগুলা দেখেন, এগুলা কিন্তু অন্যান্য যে গ্লোবাল ব্র্যান্ড আছে তাদের থেকে কোনো অংশে কম না, অনেক সুন্দর করে কিন্তু করা আছে। হ্যাঁ ভাই, এটা কিন্তু শুধু বাংলাদেশে না, বাইরেরও কিন্তু প্রায় 100+ রাষ্ট্রের ভিতরে ওনারা ব্যবসা করছে। ওকে, তারা কিন্তু এক্সপোর্ট করে। বুঝেন এখন এটা কতটা হাই লেভেলের। অলরাইট, সো আমরা এটা ছোট করে বলে দেই। হ্যাঁ, এটার সাথে যে ফিচারগুলো আছে এগুলো একটু দেখায় দেন। অটো সুইং, তারপরে সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং এবং হচ্ছে স্লিপ মোড, আর সাথে পাচ্ছেন R610A ইকো ফ্রেন্ডলি গ্যাস। ওকে, এটাও কিন্তু নন ইনভার্টার। জি ভাই। আর এইটার যে কোম্পানি এমআরপি, এটার কোম্পানি এমআরপি হচ্ছে 62,900 টাকা। আর এই মুহূর্তে ইলেকট্রনিক্স বাজার থেকে ডিসকাউন্টে পাবেন অনলি 53,500 টাকা। এরপরে হচ্ছে 1 টনের ইনভার্টার। ভাই দেখেন কত সুন্দর একটা লুক, মানে এক কথা একটা কিউটের ডিব্বা। রাইট, একদম কিউটের ডাব্বা। উপরেটা দেখেন, উপরে অনেক সুন্দর, দেখছেন? অনেক সুন্দর। আচ্ছা আমি একটু দেখাই, এই দেখেন এটা কিন্তু ইনভার্টার। ওকে, অলরাইট, ইনভার্টার। আর এই জায়গায় কি কি দেওয়া আছে এক্সট্রা ভাই? ভাই এটার সাথে আছে অটো সুইং, সুপার কুইট, তারপর হচ্ছে অটো রিস্টার্ট, এনার্জি সেভিং এবং হচ্ছে স্লিপ মিট এবং হচ্ছে স্লিপ মোড। আর এইটার সাথে যে ভাই গ্যাস দেওয়া হয়েছে, যে বলছিলাম যে আপনার এসির রাজ্যের ভিতরে সবথেকে পাওয়ারফুল যে গ্যাস থাকে, একটা ওখানে দেখেছি, আর একটা হচ্ছে R32 ইকো ফ্রেন্ডলি গ্যাস। এটাও কিন্তু এসির রাজ্যে সবথেকে পাওয়ারফুল একটা গ্যাস ব্যবহার করা হয়েছে। অনেকেই জানেন না যে গ্যাসের কাজটা কি, ঠিক আছে? অনেক জানেন ভাই এটার ভিতরে গ্যাস ব্যবহার করার কারণ কি। ভাই আপনার এসিটা নিচ্ছেন মূলত ঠান্ডা হওয়ার কারণে, আর এটার ভিতরে যে গ্যাসটা ব্যবহার করছে, এই গ্যাসটা যদি না থাকে তাহলে কিন্তু ঠান্ডা বাতাসটা আপনাকে প্রডিউস করবে না। ঠান্ডা হওয়ার ক্ষেত্রে সবথেকে পাওয়ারফুল যে গ্যাসটা প্রয়োজন পড়ে ওইটা হচ্ছে R32 ইকো ফ্রেন্ডলি গ্যাস। মানে এটা যে মানে ছোট হওয়া সত্ত্বেও কিন্তু অনেক পাওয়ারফুল হবে, কারণ হচ্ছে এটা ঠান্ডাটা আপনার ঘরের প্রত্যেকটা কোণায় ছড়িয়ে দেবে। সো আমরা ভাই বলতে পারি যে ভীষণ মানে বেস্ট দুইটা গ্যাস ইউজ করছে তাদের এসিতে, এক কথায় 100%। 100%, রাইট। ইনভার্টারের ভিতরে আপনি কিন্তু 10 বছরের ওয়ারেন্টি পাবেন একবারে নির্দ্বিধায়। আপনি শুধু বাসায় নিয়ে যাবেন, লাগানোর দায়িত্ব কোম্পানির, 10 বছরের সমস্যা হলে দায়িত্ব কোম্পানির, আবার ঠিক করে বাসায় লাগাই দেওয়ার দায়িত্ব কোম্পানির। তার মানে বলতেছেন 10 বছর টেনশন ফ্রি থাকবে একবারে। একদম একদম। সো প্রাইসের কি অবস্থা ব্রো? ভাই এই ছোট্ট কিউটের ডিব্বার প্রাইসটা কোম্পানি এমআরপি যেটা আছে সেটা দেখায় দেন। এটা কোম্পানি এমআরপি 52,400 টাকা। আর এই মুহূর্তে ইলেকট্রনিক্স বাজারের যে একটা ডিসকাউন্ট থাকবে, ওই ডিসকাউন্টে পাবেন অনলি 44,600 টাকা। অনলি 44,600 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। জি, এখন আমরা একটু 1.5 টন দেখাই। ভাই এই যে দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, মন করা একটা ডিজাইন, মানে এক কথা দেখলেই মন শান্তি, মানে প্রত্যেকটাই চমৎকার। হ্যাঁ, এই যে দেখায় দেন ভাই 1.5 টনের ইনভার্টার। আর এটার সাথে যে টেকনোলজি গুলো রয়েছে সেগুলো একটু দেখায় দেন। এক হচ্ছে অটো সুইং, সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং এবং হচ্ছে স্লিপ মোড। আর এইটার সাথেও কিন্তু গ্যাস যে ব্যবহার করা হয়েছে R410A ইকো ফ্রেন্ডলি গ্যাস। অলরাইট, যখন ভাই আমি তো মুখ দিয়ে আপনাকে কতটুকু বোঝাতে পারতেছি এটা বলতে পারবো না, যখন এই এসিটা আপনার বাসায় আপনি ইনস্টল করবেন বা এটা ঠান্ডা হাওয়াটা যখন আপনি মানে গ্রহণ করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে ভাই আপনার কথা এবং কাজে 100% রাইট পাইছি। রাইট রাইট। হ্যাঁ ভাই, এটা যেহেতু ফিচারগুলো মানে অপশনগুলো কিন্তু সেমই আছে, তো আমরা জাস্ট খালি এটার এখন প্রাইস আপনাদের জানিয়ে দেবো। আমি অফিসিয়াল প্রাইসটাকে বলে দিই, এটা হচ্ছে 72,400 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে 72,400 টাকা। আর এই মুহূর্তে আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 61,550 টাকা। 61,550 টাকায় আপনারা 1.5 টনের ইনভার্টার টেকনোলজির এই এসিটা পাচ্ছেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। অবশ্যই ডেলিভারি ফ্রি থাকবে। যাদের অনেক বড় রুম বা ঠান্ডাটা বেশি প্রয়োজন, বা বাসায় মানে পরিবারের সদস্য একটু বেশি ঠান্ডার প্রয়োজন, তাদের জন্য হচ্ছে 2 টন ইনভার্টার। 2 টন, হ্যাঁ 2 টন ইনভার্টার ভাই, মানে লুক দেখা এক কথায় অসাধারণ।
মানে নিচে অনেক এসি আছে যে আপনার নিচে ফাঁকা থাকে, ঠিক আছে, অনেকটা পরিমাণ ফাঁকা থাকে, কিন্তু আমাদের এসিতে কিন্তু Block ওইটা করা। নাই। হ্যাঁ, ব্লক করা, মানে দেখতে যে সুন্দর দেখাবে ওটা কিভাবে করলে ভালো হয়, এইটা যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই ভিশনের দিকে খেয়াল করতে হবে। মাস্ট ভাই যে মাস্ট, তাদের ডিজাইন, তাদের কোয়ালিটি কতটা পরিমাণে হাই লেভেলের রাইট। ভাই এটার সাথে যে ফিচারস গুলো আছে এগুলো সো অলমোস্ট কিন্তু সেম জিনিসগুলাই দেয়া আছে, সেম এটা দেখেন। অটো, হ্যাঁ, অটো সুইং, সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং এবং হচ্ছে স্লিপ মোড। আর গ্যাস কিন্তু হচ্ছে R32 দেওয়া আছে, হ্যাঁ। আর এর অফিসিয়াল প্রাইসটা আমি একটু আপনাদের বলে দিই, মানে রেগুলার যে প্রাইস এটা হচ্ছে 82,400 টাকা। সো ডিসকাউন্ট প্রাইস কত পড়তেছে ভাই এটার কোম্পানি এমআরপিটা তো দেখায় দিয়েছেন ভাই, Right. অনেকে বলতে পারে যে ভাই দাম তো অনেকগুলা, তো সেক্ষেত্রে ডিসকাউন্ট দিলে কেমন আসবে। এটার কোম্পানি এমআরপি হচ্ছে 82,400 টাকা, আর এই মুহূর্তে এটার প্রাইস থাকবে অনলি 70,050 টাকা। মানে যত বড় প্রাইস তত বড় ডিসকাউন্ট। ভাই আপনি কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটা খেয়াল সেটাই তো, মানে 12,000 টাকা ডিসকাউন্ট মারাত্মক। তারপরে ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি থাকতেছে, হ্যাঁ, angle কপার free। পাইপ ফ্রি থাকতেছে। মানে আপনার এখান থেকে খালি টাকা দিয়ে এটা বাসায় নিয়ে যাবেন, বাসায় নিতে হবে না, মানে টাকা পেড করে যাবেন, ওরা বাসায় টাকাটা পাঠাইবেন, এসি আপনার বাসায় চলে যাবে, আর যখন বাসায় যাবে কোম্পানির লোক এসে আপনার বাসায় এটা ঠিক করে দিবে, Set মানে করে দিবে। আপনার এটার ভিতরে হাতে দিতে হবে না, এক কথায়। মানে জাস্ট আপনি খালি মানে চালাবেন, হ্যাঁ, মানে হাওয়া অবশ্যই খালি খাবেন, বসে হাওয়া, বসে এটা বাতাস। চালাবেন, আর কোনো কাজ নাই আপনার। ওকে। তা আমাদের যে দেখেন কত সুন্দর যেরকম সাজানো আছে, বাইরেরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে, ব্র্যান্ডিং করা, খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, মানে দেখলে মানে ইনডোরের চাইতে আউটডোর বেশি পছন্দ হবে ভাই। আচ্ছা। আপনি যে আপনার কষ্টার্জিত টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিচ্ছেন, কি দেখে নিচ্ছেন, এক কোয়ালিটির দিক থেকে নিচ্ছেন, সার্ভিস থেকে নিচ্ছেন, আপনি ডিসকাউন্টে নিচ্ছেন, এবং কোয়ালিটির দিক থেকে আপনি 100% দেখে তারপরে নেবেন। মানে সবার প্রথম হচ্ছে আমরা কোয়ালিটি খুঁজি ভাই, হ্যাঁ, তারপর quality। প্রাইসে আমাদের বাজেটের মধ্যে আসতে হবে, তারপর হচ্ছে সার্ভিস। সার্ভিস। তো এই সবকিছুই কিন্তু আপনার বাজেটের মধ্যে থাকতেছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সো দেখেন এটা কিন্তু আপনারা বাইরে রাখলে বছরের পর বছর কিচ্ছু হবে না, এখানে কিন্তু কোডিং দেওয়া আছে, ঝং পড়ার কোনো চান্স নাই। আর সাইজগুলো দেখেন অস্থির করছে কিন্তু, অনেক সুন্দর। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।